আমরা বুড়িছং ইসাপুর গ্রাম পের হইয়া এখন আছি মহিষপাল। গ্রামের অবস্থা খুবই খারাপ, প্রত্যেকটা গ্রাম ডুবে একদম পুরাপুরি ডুবে গেছে। পানি এই পরিমাণ যে আমরা হাঁটতে পারতেছি না, হাঁটার অবস্থা নেই। এই দেখেন স্রোত, কোনোরকম গাড়িটা আমরা অনেক পিছনে গাড়ি রেখে আমরা কিছু মালামাল কিছু খাবার নিয়ে আসছি। সামনে কিছু মানুষ আটকা আছে, তারা খাবার চাচ্ছে, এই কারণে কিছু খাবার নিয়ে আসছি, তাদেরকে খাবার দিব। আমরা হাঁটতেই পারতেছি না। আমাদের টিম এই যে পিছনে সবাই কাঁধে কিছু কিছু খাবার নিয়ে আসে, হাঁটবে। হাইটা ওই যে যারা আটকা আছে তাদেরকে খাবার দিবে। গ্রামের অবস্থা খুবই খারাপ, খুবই শোচনীয় খারাপ। প্রত্যেকটা গ্রাম ডুবে গেছে। পানি আসলে এখানে বলে বোঝানো যাবে না, আপনারা হয়তো এখানে না আসলে বুঝতে পারছেন না কী অবস্থা।